হোয়াইট গাড়ি দেখানোর পর আমরা একটা ব্ল্যাক এলিয়ন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে 2013 মডেলের ব্ল্যাক এলিয়ন, ঠিক আছে। এলিয়ন জি প্যাকেজের উইথ প্রজেকশন হেডলাইট, 3rd জেনারেশন, নিকেল থাকবে আপনার ফগ ল্যাম্পে। এগুলো হচ্ছে এলিয়নের কিছু ব্রাইট ফিচার্স যেগুলা। ডান পাশের ভিউটা খুবই চমৎকার। চাকাগুলো একদমই নতুন, ঠিক আছে। গাড়িটা মাত্র বাইরে থেকে আমরা আনলাম রান করে, চাকাগুলো একদম নতুন অবস্থায় আছে। নিকেল বিট গুলো আছে দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনে। ভিতরের ফিচারটা একটু দেখান। এবং ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এই যে ভিতরে এলিয়নের কিন্তু এই যে লাইট গুলো জ্বলছে, এই যে এলিয়নের হাইয়েস্ট প্যাকেজ প্লাস ফুল উডেন করা। আবার অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল সিস্টেম, যার মাধ্যমে আপনি এসি অ্যান্ড ভলিউম গুলো কন্ট্রোল করতে পারবেন। 2 স্টার সিস্টেম, যেটা হচ্ছে এলিয়ন প্রিমিয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ফিচার। সিভিটি গিয়ার সিস্টেম, প্লাস এগুলোর মধ্যে কিন্তু ইকো মোড থাকে, যার কারণে এই গাড়িগুলো অকটেন ড্রাইভে ইউজ করলে কেমন বেশি ফিউল সমস্যা হয় না, প্লাস ফিউল তেমন বেশি কনজিউম করে না। আচ্ছা, এই গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভ অবস্থায় আছে। ফার্স্ট পার্টি যেভাবে অকটেন ড্রাইভে ইউজ করছিল ওইভাবেই আছে। সিএনজি আর এলপিজি করানো হয় নাই। ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট পার্টি, আমাদের সবগুলো গাড়ি আল্লাহর রহমতে ফার্স্ট পার্টি। আমরা ফার্স্ট পার্টি ছাড়া গাড়ি কালেক্ট করি না। প্লাস লাইটগুলো অরিজিনাল আছে, গ্লাসটি অরিজিনাল দেখতে পাচ্ছেন। গ্লাসগুলো একদমই অরিজিনাল দেখতে পাচ্ছেন। 20 সিরিয়ালের গাড়ি না? হ্যাঁ, 20 সিরিয়াল, যার কারণে গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালে, যার কারণে গাড়িটার সিরিয়ালটা আসছে 20 সিরিয়াল। ভালো। ভিতরে কি ব্ল্যাক ইন্টেরিয়র না? ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু আমরা সিট কভার ইনক্লুড করেছি হচ্ছে বিস্কিট কালার, যার কারণে গাড়িটা খুব সুন্দর লাগে ভিতর থেকে। আচ্ছা, একদম ফ্রেশ একটি ইঞ্জিন রুম, প্লাস লাইটগুলো যে অরিজিনাল স্টিকার সহ আছে, একদম প্রজেকশন হেডল্যাম্প অরিজিনাল, ব্যাটারিটা একদম নতুন, ইঞ্জিনটা অরিজিনাল অবস্থায় আছে, আর ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ, প্লাস হিট প্রুফ কভারটাও আছে। তো এই গাড়িটার প্রাইসিং আমরা চলে আসি। এই গাড়িটা হচ্ছে 2013 মডেলের এলিয়ন জি এডিশন, এলিয়নের সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ, এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে। তো এই গাড়িটার প্রাইস আমরা ওভারঅল নির্ধারণ করেছি 23,80,000 টাকা। কাস্টমার আসলে জি, যদি ভিডিও দেখে কেউ আসেন অবশ্যই আমরা স্মার্ট অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট দিয়ে দিই। আচ্ছা, এবার আমরা অনেক ফেমাস একটা গাড়ি নিয়ে চলে আসছি। এটা হচ্ছে টয়োটা 111। হ্যাঁ, 111 করোলা, অনেকে এটাকে করোলা 111 এসি সেলুনও বলে থাকে। এটা 2000 মডেলের, 2004 সালের রেজিস্ট্রেশন গাড়িটার কালার হচ্ছে হোয়াইট, এবং লাইটগুলো দেখতেছেন অরিজিনাল ক্রিস্টাল ক্লিয়ার লাইট। এগুলো ক্রিস্টাল লাইট বলে যেগুলো, গাড়ির সাথে অরিজিনাল লাইট। আমি দেখিয়ে দিচ্ছি, একদমই গাড়ির সাথে অরিজিনাল লাইট। গ্লাসগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, প্লাস এই গাড়িগুলোর ইন্টেরিয়রগুলো অনেক সুন্দর। এই যে একদম বিউটিফুল একটা ইন্টেরিয়র, গ্রে কালার। গাড়িটা অল অটো, এই যে অটো গিয়ার, প্লাস এসির ফিচার্সগুলো সুন্দর আছে, টাইম এবং সিডি পর্যন্ত আছে গাড়িটাতে ইনক্লুডেড। এই গাড়িগুলো হচ্ছে একটা ফ্যামিলি ইউজের জন্য খুবই বেস্ট একটা গাড়ি, কম বাজেটের মধ্যে। সবসময় ওভারঅল কম বাজেটে কিন্তু এত ফ্রেশ গাড়িগুলো পাওয়া যায় না। সিটগুলো একদম অরিজিনাল। আমরা সিট কভার যদি ইনক্লুড করতে বলে আমরা ইনক্লুড করে দিই। গ্লাসগুলো সবই তো অরিজিনাল, গ্লাসগুলো ফুল অরিজিনাল। আমরা এই যে ওয়াশের জন্য যে গ্লাসগুলো এদিকে যা যা ছিল সব ক্লিন করেছি, প্লাস ব্যাক ক্যামেরা সহ আছে। গাড়িটার ইঞ্জিন রুমটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন, এবং অরিজিনাল ইঞ্জিনটাই আছে। মার্সেলটা তো একেবারে অরিজিনাল, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই। আল্লাহ, মানে গাড়ি যেভাবে আছে ওইভাবেই আছে গাড়ি, একদম পার্সোনাল ইউজের গাড়ি। থাকার কথা নয়, এই রাবারগুলো, হ্যাঁ রাবারগুলো পর্যন্ত আছে। এটা প্রাইসটা কত চাচ্ছেন আঙ্কেল? এই গাড়িটা হলো টয়োটা 111, 2000 মডেলের, 2004 এর রেজিস্ট্রেশন। গাড়িটার পেপারস ফুল আপ টু ডেট, একদম 24 সাল পর্যন্ত আছে। এই গাড়িটার ওভারঅল কন্ডিশনে আমরা প্রাইস নির্ধারণ করেছি 6,50,000 টাকা। নিসান নিয়ে বলি,
সো এতক্ষণ আমরা সব টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখালাম, এবং এখন আমরা একটু নিসান ব্র্যান্ডে চলে আসি। এটাও জাপানি ব্র্যান্ড, খুবই এফিশিয়েন্ট এবং খুবই স্টিয়ারিং ফ্রেন্ডলি একটা গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে ম্যাক্সিমামই অনেক নিউ কন্ডিশনে আসে, এগুলা বাংলাদেশে 0 কিলোমিটার আসে, ব্র্যান্ড নিউ আসে। হ্যাঁ ব্র্যান্ড নিউ আসে, যার কারণে কিন্তু এই গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো থাকে। আমরা নিজেরও পার্সোনালি আমি এটা নিসান ড্রাইভ করতাম, ওটার কন্ডিশন খুবই ভালো ছিল, ওটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে। যার কারণে আমরা এই গাড়িগুলো রেকমেন্ড করি, যারা একটা ফার্স্ট টাইম অথবা নর্মাল একটা ফিচার্সে গাড়ি নিতে চান তাদের জন্য আমি বলবো এই গাড়িগুলো খুবই বেটার হবে। এই গাড়িটার কালার হচ্ছে আপনার বেজ কালার, হ্যাঁ বেজ, অনেক শাইনি একটা কালার। এই গাড়িটার কালার কিন্তু খুবই সুন্দর। এটা পরে আগে রাউন্ডটা দেখাই। প্লাস গাড়িটার দেখেন, উঠান। গাড়িটা হচ্ছে 9 মডেল, 2009 মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 12। গাড়িটার লাইটগুলো হচ্ছে ক্রিস্টাল লাইট, হ্যাঁ ক্রিস্টাল উইথ ফগ ল্যাম্প এভরিথিং ইনক্লুডেড। প্লাস গাড়িটার আপনার সাইড প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল অরিজিনাল, হ্যাঁ একদম নিসান সানি। এটা হচ্ছে নিসান সানি ইএক্স সেলুন। গাড়িটার ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর, সিট কভার করে কমপ্লিট করানো আছে, এবং ইন্টেরিয়রটা হচ্ছে বেজ কালার, বিস্কিট কালার আসলে, যেটা সবাই অনেক সচরাচর পছন্দ করে। আর এই গাড়িটা হচ্ছে এসি ফিচার খুবই ভালো আছে, এসি প্লাস সিডি, পাউন্ডারের অরিজিনাল সিডি, এবং মিটার মাইল এবং ড্যাশ ক্যাম এভরিথিং ইনক্লুডেড আছে। গাড়িটা কিন্তু প্র্যাকটিক্যালি যখন আপনি টাচ করবেন তখন দেখবেন গাড়িটার ডোর প্যানেলগুলো অনেক স্মুথ আছে, এবং রেয়ারে খুব সুন্দর সিট কভার করানো আছে, এবং চাকাগুলো দেখতে পাচ্ছেন একদমই নতুন কন্ডিশনের চাকা, একদমই ফ্রেশ। প্লাস কালারটা একদমই অরিজিনাল, এবং লাইটসগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট, ক্রিস্টাল ক্লিয়ার লাইট। গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, এই যে অরিজিনাল। হ্যাঁ আমাদের গাড়িতে কিন্তু আমরা যেটা অরিজিনাল বলে দেই সেটা অরিজিনালই থাকে, আমরা কিন্তু মানে ডিসঅনেস্টির কোনো ওয়ে কিন্তু আমাদের এখানে নাই। প্লাস আমি ইঞ্জিন রুম এবং বনারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বনারটা কোথাও কোনো দিক দিয়ে কিন্তু ডেন্ট নেই, এবং ইঞ্জিন রুমে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একদমই ফ্রেশ অবস্থায় আছে উইথ নিউ ব্যাটারি। গাড়িটা কিন্তু ফুল ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, যারা একটা নর্মাল এবং হিট প্রুফ কভার আছে কিন্তু এই গাড়িটাতে, ঠিক আছে 2009 মডেলের কারণে কিন্তু গাড়িটার ওভারঅল সব ধরনের ফিচার্স গুলোই আছে। আস্কিং প্রাইস কত যাচ্ছেন? এই গাড়িটা হলো আবারও বলে রাখি নিসান সানি 2009 মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন। যেহেতু গাড়িটা বাংলাদেশে নতুন আসছিল 0 মাইলেজে, এই গাড়িটার ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা এটা গাড়িটার প্রাইস নির্ধারণ করেছি মাত্র 7,80,000 টাকা। ও 8,50,000 টাকা, সরি একটু মিস্টেক হয়েছে, 8,50,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য একটা স্মার্ট অ্যামাউন্টে ডিসকাউন্ট থাকবে। শুরু করেন। আরেকটা নিসান সানি নিয়ে আমরা আপনাদের শো করলাম, নিসান সানি। এটা হচ্ছে কিন্তু রেড ওয়াইন কালার, হ্যাঁ এটা আমরা যেমন এই যে প্রিমিওতে রেড ওয়াইন কালারটা খুব পছন্দ করি, সেরকম একটা পছন্দের কালার রেড ওয়াইন, এবং গাড়িটার ইন্টেরিয়র কিন্তু বেজ কালার। আচ্ছা, প্লাস এই গাড়িটার কিন্তু লাইটগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার লাইট। এই গাড়িটাও কিন্তু বাংলাদেশে 0 মাইলেজে আসছে, একদম নিউ অবস্থায়। গাড়িটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর, এবং আমরা সিট কভার দিয়ে কমপ্লিট করেছি গাড়িটা। ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, প্লাস সিলিংটা একদমই নতুন অবস্থায় আছে, এবং এসি প্যানেল সব কিছু একদম ওভারঅল সব ফ্রেশ কন্ডিশনে আছে। সিট কভারটা অনেক সুন্দর। আর ইঞ্জিন রুমটা লক্ষ্য করতে পারছেন, ইঞ্জিন রুমটা একদমই ফ্রেশ এবং অরিজিনাল ইঞ্জিনটাই আছে। কালারটা খুবই অ্যাট্রাকটিভ কালার, অরিজিনাল কালার তো, তাই কালারে একটা এক্সট্রা একটা গ্লেজ আছে, যেটা আসলে প্র্যাকটিক্যালি দেখলে ভালো বোঝা যায়। এই যে গ্রে প্লাস অনেক শাইনি একটা কালার। আর এই কালারটা তো ম্যাক্সিমাম লোকে পছন্দের কালার। হ্যাঁ এটা খুবই পছন্দের একটা কালার, আমারও এই কালারটা পার্সোনালি খুব পছন্দ। এটা আস্কিং প্রাইস কত? এই গাড়িটা হচ্ছে নিসান সানি ইএক্স সালন, 2005-এর মডেল, 2005 সালের রেজিস্ট্রেশন, কারণ গাড়িটা একদম 0 মাইলেজে বাংলাদেশে ইনক্লুডেড। এই গাড়িটার আমরা ওভারঅল কন্ডিশন হিসেবে এটার আস্কিং প্রাইস আমরা ডিসাইড করেছি 7,50,000 টাকা।
তো আরেকটা স্পেশাল একটা গাড়ি নিয়ে আসলাম, এটা হচ্ছে একদম লো বাজেটের একদমই নিউ কন্ডিশনের একটা গাড়ি, খুবই ফ্রেশ এবং গাড়িটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে টয়োটা ক্যারিনা মাইরোড। যারা একদমই কম বাজেটের মধ্যে একটি ভালো এবং এফিশিয়েন্ট গাড়ি খুঁজছেন, যে না আমি গাড়িটা কিনে 3-4-5 বছর চালাবো, সেরকম কোয়ালিটির গাড়ি হচ্ছে এটা। এই গাড়িটার কিন্তু ইঞ্জিন এবং প্লাস সিএনজি অকটেন দুটো দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। সিট কভারগুলো অরিজিনাল, সিটগুলো একদমই অরিজিনাল, কোনো গুলিও একেবারে গাড়ির সাথে। একদম গাড়িগুলো দেখতে পাচ্ছেন নিকেল হ্যান্ডেল, খুবই প্রিমিয়াম একটা ফিল দিবে এই গাড়িটাতে। গ্লাসগুলো সব অরিজিনাল, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার একটা, যেমন এটা লাগা রাখ। না সমস্যা না, বুঝে গেল। আচ্ছা, বুঝবো না। ইঞ্জিন রুমটা একদমই ফ্রেশ অবস্থায় আছে। হালকা পাতলা ধুলা আছে। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে মাত্রই আসছে, আমরা এখনো এই গাড়িটা ওয়াশ করি। polish করা হয়নি। ওয়াশ পলিশটা করলে তারপরে আপনি বুঝতে পারবেন। এটা এই গাড়িটা হচ্ছে 92 এর মডেল, 1996 এর রেজিস্ট্রেশন, 97 এর রেজিস্ট্রেশন, 92 এর মডেল, 97 এর রেজিস্ট্রেশন, টয়োটা ক্যারিনা মাই রোড। এই গাড়িটার ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা এটার প্রাইস ডিসাইড করেছি 4,30,000 টাকা। গাড়িটার কাগজপত্র কিন্তু ফুল আপ টু ডেট আছে, এটা asking 2024 সাল ফিটনেস এবং 2023 সাল পর্যন্ত স্টক। 4 লক্ষ কত? 4,30,000 টাকায় একদম আপডেটেড গাড়ি। আচ্ছা, এটা আস্কিং প্রাইস। এটাই আস্কিং প্রাইস। আমাদের শোরুমের সবচেয়ে বড় একটা গাড়ি নিয়ে চলে আসছে, এটা হচ্ছে টয়োটা স্কোয়ার জিআই প্রিমিয়াম প্যাকেজ। এই গাড়িটার গ্রিলটাই কিন্তু সবচেয়ে মাইন্ড ব্লোয়িং। এটা কিন্তু জিআই প্রিমিয়াম হওয়ার কারণে গ্রিলটা অনেক সুন্দর আসছে, নিকেলের ফুল প্লাস স্প্রেডেড, যার কারণে গাড়িটা অনেক বেশি প্রিমিয়াম লাগে এবং এটা অনেক প্রিমিয়াম একটা এমপিভি গাড়ি। প্রজেকশন লাইট, লাইটগুলো একদম প্রজেকশন 3rd জেনারেশন উইথ ডে টাইম রানিং লাইট ডিআরএল। আবার এখানে দেখেন ফগ ল্যাম্পের এই পাশ দিয়ে নিকেল বিট করানো আছে। এই গাড়িটা অনেক প্রিমিয়াম একটি গাড়ি। এটা টয়োটার এমপিভি সিরিজের সবচেয়ে প্রিমিয়াম একটি গাড়ি। সিটগুলো কিন্তু একদম লেদারের, অরিজিনাল টুইন কালার লেদার, ব্ল্যাক অ্যান্ড কফি কালার, অনেকে এটাকে চকলেট মেরুনও বলে থাকেন। প্যাডগুলো হচ্ছে লেদারের, ফুল লেদার। এটা জিআই প্রিমিয়াম প্যাকেজ হওয়ার কারণে এটাতে অনেক এক্সট্রা ফিচার আসছে, পুশ স্টার্ট সিস্টেম প্লাস ট্রাফিক কন্ট্রোলস এবং ফ্রন্ট অ্যান্ড 2 সাইডের 2 ডোর অপশন, প্লাস এটার হচ্ছে এই যে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল এবং সবচেয়ে মেইন যে ফিচার সেটা হচ্ছে এই যে ক্রুজ কন্ট্রোলটা। এটা কিন্তু সব নোয়াতে থাকে না, এটা যেহেতু স্কোয়ার এবং জিআই প্রিমিয়াম যার কারণে এই ফিচারটা আসছে। এই ফিচারটার কাজ হলো আপনি যখন গাড়িটা হাইওয়েতে তুলবেন, হাইওয়েতে চালাবেন, তখন এই গাড়িটা আপনি জাস্ট এখান থেকে স্পিড সেট করে এভাবে বাটনটা প্রেস করে দিলেই, এটা অন করে দিলেই আপনার গাড়ি অটোমেটিক রান করবে। তখন আর এক্সট্রা করে আপনার এক্সেলেটর বা ব্রেক দেওয়া লাগবে না, গাড়িটা অটোমেটিক তার নিজের মতো অপারেট করে চলতে থাকবে। প্লাস লাইট, অল দ্য লাইটস ইনক্লুডেড, সানগ্লাস হোল্ডারও আছে, যারা গ্লাস ইউজ করেন তারা এখানে সানগ্লাস হোল্ডারটা রাখতে পারবেন, তাদের জন্য অনেক ইউজফুল বলতে গেলে। এবং অরিজিনাল অ্যালপাইনের সিডিটা আছে, এই যে অরিজিনাল অ্যালপাইন সিডি প্লাস সিভিটি গিয়ার সিস্টেম এবং এসির খুব সুন্দর একটি কন্ট্রোল দেওয়া আছে। এই গাড়িটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম স্কোয়ার এবং প্রত্যেকটা হেডের কাছে কিন্তু আপনার এসি ভেন্টগুলো আছে, যার কারণে এসি কিন্তু সব দিক থেকে আপনার ভালো সাপ্লাই করে দেবে। এয়ার ফ্লো প্লাস এটা কিন্তু এই যে ডোরগুলো একদমই অটোমেটিক, বাটন প্রেস করলেই অপারেট হয়ে যাচ্ছে। এবং সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাপ্টেন সিট, অনেক প্রিমিয়াম ভাবে পা মেলে একদম রিল্যাক্সে বসতে পারবেন। স্পিকারগুলো একদম অরিজিনাল, গাড়ির সিলিংটা একদম নতুন। এই গাড়িটা বলতে গেলে একদম ফুল জাপানিজ কন্ডিশনে আছে। গাড়িটা কোথাও কিন্তু কোনো দিক দিয়ে টাচ হয়নি, কোথাও কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নেই। এবং গাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু শেডেড কালার। এটা কিন্তু অন্ধকারে একটু ডার্ক সাইডে থাকলে হচ্ছে ব্ল্যাক লাগে, কিন্তু যখন দেখবেন আপনি একটু রোদের মধ্যে যাবেন তখন দেখবেন এটা ব্লু শেড দিবে। এটা ব্লুইশ ব্ল্যাক কালার। এবং লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল এলইডি লাইটস, ফুল অরিজিনাল। পাশে দেখেন অল জাপানের পোর্টে সবগুলো স্টিকারসও কিন্তু আছে সিরিয়াল নাম্বার সহ। সো বুঝতেই পারতেছেন গাড়িটা কতটা ফ্রেশ আছে। উইন্ডশিল্ড গুলো অ্যাভেলেবেল প্লাস অল দ্য গ্লাস অরিজিনাল। একদমই ফ্রেশ।
হেলাল, এটার ইঞ্জিন রুমটা আমরা লক্ষ্য করতে পারছি একদমই ফ্রেশ অবস্থায় আছে, প্লাস কুলেন্টটা ফুলফিল আছে। এই গাড়িটা কিন্তু হাইব্রিড টেকনোলজির গাড়ি, প্লাস হিট প্রুফ কাভারটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ অবস্থায় আছে, রাবার গুলো আছে সাথে ইনক্লুডেড, প্লাস লাইটস গুলো একদমই অরিজিনাল, সিরিয়াল নাম্বার সহ লাইটস গুলো কিন্তু অরিজিনাল দেওয়া আছে ইচিকো। এই গাড়িটার প্রাইসিং আমরা চলে আসি। এই গাড়িটা হচ্ছে 2014 মডেলের টয়োটা স্কোয়ার, 2014 মডেল, এবং এই গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 2019 সালে। গাড়িটার কালার হচ্ছে ব্লুইশ ব্ল্যাক। এই গাড়িটার ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র 24,80,000 টাকা। আচ্ছা আচ্ছা। আর আর যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য একটা এক্সট্রা স্মার্ট অ্যামাউন্টে ডিসকাউন্ট থাকবে।